হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো ফার্স্ট টাইম বন্দে ভারত চড়ার এক্সপিরিয়েন্স। ট্রেনে ঢুকতে ঢুকতে একটা অটোমেটিক ডোর ছিল, যেটাকে বাটন প্রেস করলে ডোরটা ওপেন হয়ে যাচ্ছিলো। আর ওপেন হওয়ার পরে সিটে বসতে না বসতে এখানে সবার প্রথম চলে আসলো একটা পেপার। আর পেপারটা আসার সাথে সাথে আমি একটুখানি আরামপ্রিয় মানুষ, তাই নিজেকে একটু কমফোর্টেবল করে বসতে না বসতে এখানে চলে আসলো জল। আর জলটার সাথে সাথে মনে করছিলাম যদি একটু খাবারটাও আসতো তাহলে তো খুবই ভালো হতো। আর যদি কেউ টিকিটের সাথে খাবার বুকিং না করে থাকো তাহলে এক্সট্রা 50 টাকা দিয়েও খাবারটা বুকিং করতে পারো। তো খাবারটা বুকিং করার সাথে সাথেই আমার এখানে চলে আসলো একটা পাউডার টি, একটা কাঠি আর একটা বিস্কুট। টিটা যে কী দিয়ে মিশিয়ে খাবো তাই ভাবতে না ভাবতে এখানে চলে আসলো 1 কাপ গরম জল, ওর মধ্যে পাউডার টিটা মিশিয়ে বন্দে ভারত এক্সপ্রেস নিতে নিতে বিস্কুটটা চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেতে খেতে চলে আসলো এখানে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা এখানে চলে এসেছে। আর ব্রেকফাস্টটা আমরা তাড়াতাড়ি ওপেন করে দেখলাম বড়া আছে। আর সেটা বলতে না বলতেই পাশের সিটে একজন এমনভাবে খাচ্ছিলো দেখে আমার লোভও লাগছিলো, কিন্তু হঠাৎ করে পেয়ে গেল টয়লেট। আর বন্দে ভারতে দুরকম টয়লেট ছিল, একটা ইন্ডিয়ান স্টাইল, একটা ওয়েস্টার্ন স্টাইল। তো আমি যেহেতু ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান স্টাইলটাকে চুজ করলাম। আর চুজ করার সাথে সাথে ভাই টয়লেটটা এত পরিষ্কার, এত ক্লিন ছিল। ওভারঅল